Greetings everyone, this is Mohammad Rakib Hossein Khan. আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি ওয়ালটনের রিসেন্টলি লঞ্চ হওয়া একটি ফোন Primo NH2 Lite। চলুন শুরু করা যাক। প্রথমেই দেখে নেই ফোনটির স্পেসিফিকেশনটি। প্রথমেই দেখতে পাচ্ছি নেটওয়ার্ক হিসেবে রয়েছে 2G এবং 3G সাপোর্ট এবং অপারেটিং সিস্টেম হিসেবে ইনস্টল করা হয়েছে Android 6.0 অর্থাৎ Marshmallow। ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 5.5 ইঞ্চ IPS HD ডিসপ্লে এবং সিপিইউ হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের 1.3 GHz কোয়াড কোর প্রসেসর। জিপিইউতে রয়েছে মালি 400। ইন্টারনাল স্টোরেজ হিসেবে রয়েছে 8GB রোম এবং 1GB র্যাম এতে ব্যবহার করা হয়েছে। পেছনে ব্যবহার করা হয়েছে 8 মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং সামনের দিকে রয়েছে 5 মেগাপিক্সেল একটি ক্যামেরা। বলে রাখা ভালো, এর পেছনে এবং সামনে দুপাশেই এলইডি ফ্ল্যাশলাইট ব্যবহার করা হয়েছে। ব্যাটারি হিসেবে এতে আছে লিথিয়াম আয়নের 2800 মিলিঅ্যাম্পের একটি ব্যাটারি। চলুন আনবক্সিং করা যাক। প্রথমেই বক্সটি খুলে নিই। প্রথমেই দেখতে পাচ্ছি বক্সটির উপরের দিকে রয়েছে ফোনটি। ফোনটি আকারে বেশ বড়। এরপরে দেখতে পাচ্ছি সেই 2800 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারিটি। এরপরে দেখতে পাচ্ছি আইএমই কোড সম্বলিত একটি স্টিকার। এরপরে রয়েছে ওয়ারেন্টি কার্ড। এরপরে দেখতে পাচ্ছি চার্জার। এরপর রয়েছে ডেটা কেবল। ডেটা কেবলের কোয়ালিটি বেশ ভালো। এরপর রয়েছে একটি ইয়ারবাড হেডফোন। হেডফোনটি মধ্যম মানের, আর কিছুতে নেই। চলুন এবার ফোনটি দেখা যাক। ফোনটি গ্রে কালারের একটি ফোন এবং আকারে বেশ বড়। প্রথমে ব্যাটারিটি ইনসার্ট করছি। এবার দেখা যাক ফোনটিতে আশেপাশে কী রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছি ফ্রন্ট সাইডে ফ্ল্যাশ লাইট, সেন্সর, ইয়ারপিস, ক্যামেরা 5 মেগাপিক্সেল। নিচের দিকে রয়েছে কিছু নেভিগেশন বাটন যেগুলো লাইট আপ করে না। 5.5 ইঞ্চ একটি ডিসপ্লে। ডান পাশে রয়েছে পাওয়ার বাটন, ভলিউম রাকার। পেছনের দিকে রয়েছে 8 মেগাপিক্সেল ক্যামেরাটি এবং দুটি ফ্ল্যাশ লাইট। নিচের দিকে রয়েছে স্পিকার। বাম পাশে এটি একটি অ্যালার্ট স্লাইডার, অর্থাৎ এটির মাধ্যমে খুব সহজেই আপনি ফোন সাইলেন্ট কিংবা জেনারেল মোডে নিতে পারবেন। এরপর উপরের দিকে রয়েছে USB পোর্ট ফর ডাটা সিঙ্কিং অ্যান্ড চার্জিং এবং হেডফোন জ্যাক। চলুন অন করা যাক।
অন হতে হতে বলি, এই প্রাইস রেঞ্জের মধ্যে এটি একটি বেশ ভালো একটি ফোন। এত কম প্রাইসের মধ্যে মার্শম্যালো আইপিএস ডিসপ্লে, বেশ ভালো। ফোনটি বেশ দ্রুতই বুট হয়ে গেল। চলুন কুইকলি দেখে নেওয়া যাক ফোনটির ক্যামেরা। ক্যামেরাটি মধ্যম মানের, টাচ সেন্সিটিভিটিও বেশ ভালো। এরপরে আমরা স্পিকারের সাউন্ডটা চেক করে নিই। হ্যাঁ, স্পিকারটিও বেশ লাউড। তো এই ছিল ওয়ালটনের প্রিমো NH2 লাইটের আনবক্সিং। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন।